ফাইনালি পৌঁছে গেলাম বাবা মন্দির। পিছনেই বাবা মন্দির। চলো এখন মন্দিরটা ভিজিট করি। এই যে বাবা হরভজন সিং, বাবা হরভজন সিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা যে ইনি ইন্ডিয়ান আর্মির একজন শহীদ, কিন্তু এখনও স্যালারি পান। ইন্ডিয়ান আর্মির একজন শহীদ যিনি এখনও স্যালারি পান, তিনি হচ্ছেন বাবা হরভজন সিং। এই যে দেখো লেভেল, তো আমাদের নাথুলাপাস রাইড হয়ে গেছে। এখন আমরা নাথুলা থেকে যাচ্ছি বাবা মন্দির। আমাদের সব রাইডাররা, দুজন রাইডার আগাচ্ছে আর দুজন রাইডার পিছনে পিছনে আসছে। একটা জিনিস তোমাদের দেখাতে ইচ্ছা করবো, মানে দেখানোর চেষ্টা করব। সামনে দেখো মেঘ, সামনে দেখো ওই দেখো মেঘ আমাদের পাশ থেকে উড়ে উড়ে যাচ্ছে। এই দেখো, জানি না ক্যামেরায় আসছে কিনা, এই যে সাদা সাদা মেঘ, কিন্তু আমরা কিন্তু মেঘের ওপরে আছি। এই দেখো নিজের থেকে মেঘ কিন্তু উড়ে উড়ে আসছে। ওইখান থেকে নেমে আসলাম আমরা, ভাবতে হচ্ছে এক টার্নিং নিতেই এতটা, মানে কতটা চড়াই উতরাই করছি বলতো। এখান থেকে বাঁদিকে নিতে হবে বাবা মন্দির। তো এখানে আমাদের একজন বন্ধুর জন্য আমরা অপেক্ষা করছি, ও ওপরে উঠে সমীরদার জন্য ওয়েট করে আছে। তো এখানকার তো এখানে দাঁড়িয়েছি, দেবাশিস নাথুলাপাসে দাঁড়িয়ে আছে, আর সমীরদার গাড়ি উঠতে পারেনি। এখান থেকে কুক 8 কিলোমিটার, জুলুক 4.3 কিলোমিটার। এটা সামনে যেটা ডান দিকে হেলিপ্যাড, টোটালটাই আর্মি জোন। এই যে আমার ডান দিকে এটা হচ্ছে হেলিপ্যাড, এখানে আর্মিদের ব্যারাক। কথা আটকে আটকে যাচ্ছে, এত মানে বাতাস আর ঠান্ডা, কথা আটকে আটকে যাচ্ছে। এখানে একটা লেক, এটা কি লেক জানি না, তো মনে হচ্ছে বোটিং করার জায়গা আছে। ঠিক ওই ওপর থেকে আমরা আসলাম এইখানে। বাবা মন্দির যাবো। দেখো লেভেল, ইটস নট র্যালি, এনজয় দ্য ভ্যালি। ओह क्या लुक है इधर यार, যদি বাইক না থাকতো এগুলো কিছুই করতে পারতাম না। এ দেখো সমীরদা ফ্যাশন প্রো নিয়ে এখানে এসছে। যারা বলো না যে আমার এটা নেই ওটা নেই, আমার এটা লাগবে, আমাকে কিছু করতে গেলে আমার দামি বাইক লাগবে, 4 চাকা লাগবে, তাদের জন্য বলছি এই ফ্যাশন প্রো দেখো। আর দেখো এই লোকটাকে, যে এই বয়সে এতটা হিম্মত, যে ফ্যাশন প্রো নিয়ে এতটা হাই অ্যালটিটিউড ঘুরে, 14,000 ফিট উচ্চতা ঘুরে ও আবার এসে এখানে দাঁড়িয়েছে এই লেকটা দেখার জন্য। সত্যি জাস্ট অ্যামেজিং। কবিতা এই যে 3 জন আসো সামনে, দেবাশিস এদিকে আসো। গায়েস এই হচ্ছে 3 বান্দা লাস্ট অব্দি ঠেকেছি, আগে 2টো বেরিয়ে গেছে। তা আমি একটাই মেসেজ দিতে চাই, ভালো রাইডার হতে চাই না, একজন ভালো পর্যটক হতে চাই। আর একজন ভালো পর্যটক সবকিছু পর্যটন করে, ঠিক কি না? আমি এটাই সিদ্ধান্ত নিয়ে ग्रुप कहते हैं आप मिलना चाहिए, ठीक है, ऐसा करके तभी एक ग्रुप बनता है।
কত সুন্দর। When a day's gone, we've only begun. That's the best part. When we get it on, I'm addicted on denying it. 'Cause you don't cross my mind, you live in it. I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going in, we're going in. You keep me biting my cheek, year after year. Only gets better, I'm weak in the knees. Breathe the sheets, you on my lips, I'm feeling the heat. That's all I need. I'm about to get 30. Your last one made you 30. Now you get yourself a freaking little dude. In the mood 24/7, 16/11. So you're making it, but I'ma just stop. Stop for a moment. Do you really think that আমার জীবনে একটা স্বপ্ন ছিল এরকম পাহাড়ি রাস্তায় ড্রাইভ করব, পাহাড়ি রাস্তায় এরকম পাহাড়ের মিডিলে ড্রাইভ করব আর এরকম জায়গায় একদিন থাকবো। স্বপ্নটা মনে হয় আজকে সফল হতে চলেছে। থ্যাঙ্কস গড। এর জন্যে ভাই বাবা মন্দির কিতনা দূর है ऊपर कितना दूर है इधर से? Then get up, get dressed. Before work's off my list. What's left to do, just guess. সুন্দর জায়গা It's দেখো। you, my favorite, but I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going. ओल्ड बाबा मंदिर कहाँ है? पहुँचने वाला है। और जुलूक एक ही रोड है, जुलूक एक ही रोड है, कुपूप एक ही रोड है। थैंक यू। ইয়া দেখো কত ইয়াক, এখানে এরা কি করছে? ও ইয়ার এ কি করছে? হাই হাই। ও ইয়া দেখো কত পরিশ্রম করছে, এদের জন্য রাস্তাঘাট ভালো আছে, নাহলে তো কষ্ট সব কুছ টুট जाता है यार। সৈদা কোথায় চলে আসলাম গুরু, কোথায় হারিয়ে যাওয়ার নেই মানা, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই তো পাগল মনটা আর কি বলি জীবনটা। কোথাও আমার হারিয়ে যাওয়ার মানা। এগুলো কি হোমস্টে না কারো বাড়ি কিছু বোঝা যাচ্ছে না। ও গড। साथी ओल्ड बाबा मंदिर, ओल्ड बाबा मंदिर। Then get up, get dressed. Before work's off my list. What's left to do, just guess. It's you, my favorite, but I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going in, we're going in. You keep me biting my cheek, year after year. Only gets better, I'm weak in the knees. Breathe the sheets, you on my lips, I'm feeling the heat. That's all I need.
gone, we've only begun. That's the best part. When we get it on, I'm addicted, no denying it. 'Cause you don't cross my mind, you live in it. I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going in, we're going in. You keep me biting my cheek. হ্যাঁ পুকুরতে একটা হোমস্টে আছে, একটা কি দুটো, হ্যাঁ আর ওগুলো না থামে মানে সিল স্পিডের উপরেই যাস, না থামে অনেক হোমস্টে আছে, ওখানে থাকা যাবে। হ্যাঁ এটা এখনো 12 কিলোমিটার, মাঝখানে ওলবামা মন্দির পড়বে, চলো দেখে ওখানে যাই। I'm about to get 30. Your last one made you 30. Now you get yourself a freaking look through. In the mood 24/7, 6911. So you're making তো গাইস ওল্ড বাবা মন্দির ঢোকার ঠিক একটু আগেই এখানে দাঁড়ালাম চা খাবো বলে। তো এখানে পরপর আমাদের বাইকগুলো সাজানো হয়েছে, তার সঙ্গে অন্য একটা গ্রুপও দাঁড়িয়েছে, ওরাও বাঙালি। তো সিকিম এসে যেটা দেখলাম চারিদিকে শুধু বাঙালি আর বাঙালি। এইটা হচ্ছে চায়ের দোকান, ভেতরে ঢুকে একটু চা খাবো। এই ঠান্ডা এখনই কষ্ট হয়ে গেলে এরপরে তো অনেক ঠান্ডা বাকি আছে। নেবে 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 না। ओह ये तो रूम है यार, एक पैक मारो ना समीरदा। ভাই আগুন জ্বালাবো, আগুন জ্বালাবো রোস্টের জন্য। লেভেলের জায়গা এটা, আমি বলছি তো যদি এখানে স্টে ফ্রেশ থাকে আমি নিয়ে নাও। গাইস এইখানে এসছি ঘরের মধ্যে আগুন জ্বালানো আর সমিতা বসে আছি ভাই। ও কি লেভেলের ঠান্ডা বলছে, আজকে রাত্রিবেলা বরফ পড়লেও পড়তে পারে। তো যদি পাই তাহলে তাহলে বরফ দিয়ে, বরফের মধ্যে চিনি আর আমল দুধ দিয়ে সমিতাকে আইসক্রিম করে খাওয়াবো। একদম বরফের মধ্যে আমল দুধ আর চিনি দিয়ে সমিতাকে আইসক্রিম করে খাওয়াবো। গোটা মুরগি রোস্ট করবো। ओह लाइव एंजॉय एंजॉय ग्रुप, टीम जाए अपना भाड़ में, ड्रीम करो आराम में। देवाशीष पहले तो भाई गया, वो ओरिजिनल परमिट नहीं था। नहीं नहीं उसको जेरोक्स था। अच्छा उसका ओरिजिनल दे देना, ओरिजिनल नहीं ले लीजिए। इसमें से एक चाहिए क्या? नहीं है तो वो दिया हुआ है पहले। তো গাইজ এখান থেকে পারমিট সিল মারা হলো অ্যাকচুয়ালি, মানে আমাদের যে গ্রুপ ছিল গ্রুপে একটা পারমিট করালেই সবাই হয়ে যাবে, যা যা পার্সোনাল পারমিট থাকবে, কিন্তু একটা গ্রুপে ওটাতে একটা স্টাম্প মেরে দেবে, ওই স্টাম্পটা থাকলেই আমরা সবাই যেতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার। তো ওটাই স্টাম্প করে দিল, দেবাশীষের কাছে মেন কপি রয়েছে, আমরা ওর সঙ্গে যাচ্ছি। তো এটা আর্মি ব্যারাক। नज़ारा है यार, देखो भाई लोग की भी चला आया। लाइफ इज एंजॉय ब्रो, लाइफ इज एंजॉय। ए बच्चा लोग, ए बाइकर, हाय बाइकर, बाइकर
I'm addicted on night. ओल्ड बाबा मंदिर कितना दूर है? You don't cross my बाबा मंदिर mind. तो अभी यही वो टावर जैसा दिख रहा है ना, हाँ हाँ वही है। हाँ वही है, वही से थोड़ा दूर ना था। Can't push the brakes when a rush hits. बाय बाय, थैंक यू। चलो भाई कार। चलो सोल्जर, कोई प्रॉब्लम? Then get up, get Thank you. Visiting. Welcome to बाबा मंदिर। Welcome to बाबा मंदिर। हम लोग चला आया बाबा मंदिर। when the day's gone. We've only begun. That's the best part. বাবা মন্দির চলে এসেছি। এখানে বলছে ড্রাইভ স্লো, আস্তে আস্তে চালাতে বলছে। তো এখানে কজন রাইডার বাইকার ওনারা এসছেন। An earthquake. Can't push the brakes when a rush hits. We're going in, we're going in. You keep me biting my cheek, year after year. এখানে কি চলছে? It's better. I'm weak in the knees. We hit the sheets. You on my lips. I'm feeling the heat. ফাইনালি পৌঁছালাম বাবা মন্দির। হাত পা এখন মোটামুটি কাজ করছে না। I'm about to get 30. Your last one get you 30. Now you get yourself a freaky little dude. In the mood 24/7. 69. ফাইনালি পৌঁছে গেলাম বাবা মন্দির। এখানেই বাবা মন্দির। চলো এখন মন্দিরটা ভিজিট করি আস্তে আস্তে। ওখানে গিয়ে সমস্ত কিছু চিন্তা ভাবনা করা যাবে। You keep me biting my cheek. গায়েস ফাইনালি পৌঁছে গেলাম ওল্ড বাবা মন্দির। ভাবিনি এই পর্যন্ত আজকে রাইড করতে পারবো। অনেক ধন্যবাদ, থ্যাঙ্কস গড। আমি ভগবানকেই ধন্যবাদ দিই। ইন্ডিয়ান আর্মির সবথেকে অলৌকিক ঘটনা সেটা হচ্ছে বাবা মন্দির। বাবা মন্দিরের ব্যাপারে আমি ডিটেলস বলবো। Then get up, get dressed. Before work's off, know that I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going in, we're going in. You keep me biting my cheek, year after year. Only gets better. I'm weak in the knees. We hit the sheets. You on my lips. I'm feeling the heat. That's all I need. তো এইগুলো হচ্ছে বাবা হরভজন সিংয়ের যে জামা কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, তরবারি সমস্ত কিছু আজও এইখানে পরপর ওনার এই দেখুন নেম প্লেট, এই যে নেম প্লেট বাবা হরভজন সিংয়ের পরপর সব গোছানো আছে। তো বাবা হরভজন সিংয়ের একটা ফান্ডা আছে যেটা খুবই জাগ্রত, সেই গল্পটাই আমি তোমাদেরকে
তো গাইজ আমি তোমাদেরকে প্রথমে যেটা বলেছিলাম, এই যে বাবা হরভজন সিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা যে ইনি ইন্ডিয়ান আর্মির একজন শহীদ, কিন্তু এখনও স্যালারি পান। ইন্ডিয়ান আর্মির একজন শহীদ যিনি এখনও স্যালারি পান, তিনি হচ্ছেন বাবা হরভজন সিং। এই যে ওনার জুতোগুলো দেখতে পাচ্ছ, প্রতি বছর ছুটিতে উনি এই জুতো তার ট্রেনে তুলে দেওয়া হয় এবং ট্রেনে করে উনি বাড়িতে যান এবং তিনি আবার ফিরে এসে ডিউটি করেন। এইখানে তার সমস্ত তরবারি থেকে শুরু করে যাবতীয় সব কিছু রাখা আছে। একটা অলৌকিক ব্যাপার যে উনি এখনও স্যালারি পান, উনি এখনও আমাদের তিব্বত ইয়েতে ডিউটি করেন এবং উনি প্রতি বছর ওনার ড্রেসগুলো পান এবং প্রত্যেক বছর উনি এইভাবেই আমাদের দেশকে রক্ষা করে আসছেন। That's all I need. Then get up, get dressed before work's off my list. What's left to do? Just guess. It's you, my favorite, but I wanna taste you and feel you shake, raising an earthquake. Can't push the brakes when a rush hits. We're going. সত্যি মনটা ভরে গেল, এখানে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। Only gets better, I'm weak in the knees. We hit the sheets. You on my lips, I'm feeling the heat. That's all I need. তো ডিয়ার ফ্রেন্ডস, এই এপিসোডের ভিডিও এখানেই শেষ হচ্ছে। পরবর্তী এপিসোডে থাকছে সিল্ক রুটে কী করে সস্তায় হোমস্টে নিতে হয় এবং সিল্ক রুটে বাইক চালানোর অভিজ্ঞতা নিয়ে। তো ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবার আগে পরবর্তী ভিডিও পেতে আমার সঙ্গে থাকো। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। টাটা। I wanna taste you.